এক গরম দুপুরে এক বিড়াল ঘুরতে ঘুরতে এসে পড়ল এক বাগানে। হঠাৎ সে দেখে গাছে ঝুলছে একটা বড় মৌচাক। সে ভাবে মধুটা খেতে পারলে তো মজা। চুপি চুপি গাছে উঠে থাবা মেরে ভাঙে মৌচাক আর শুরু করে মধু খাওয়া। কিন্তু সঙ্গে সঙ্গে শত শত মৌমাছি রেগে গিয়ে আক্রমণ করে। বিড়ালটা দৌড়ায়, পেছনে মৌমাছির ঝাঁক। বাঁচার জন্য সে সোজা পাশের পুকুরে ঝাঁপ দেয়। ভিজে বিড়ালটা কাঁপতে কাঁপতে বলে, মধুর লোভে এমন বিপদ। এই গল্পে একটাই শিক্ষা, লোভে পাপ, পাপে বিপদ